কাট করে দিস। কেটে দেওয়া যায় কিন্তু কাটছি না আমি ইচ্ছে করি, কারণ এটা আমাকে সেন্ড করতে হয় আবার, তাহলে যেমন আছে সেরকম অবস্থায় থাকাই হবে। আমাদের কাগজগুলো শক্ত আছে, কাগজগুলো ছিঁড়ছে না। লাগিয়েছে আমাকে এগুলোকে এরকম করে ধাক্কা লাগায়। প্যাকেজিং ভালো না, বুঝিয়ে লিখতে হবে। অনেকটা খুলে অনেকটা আচ্ছা, এটা সিল করাই আছে। সেপ্টেম্বর 21 মান্থ নিউ ইয়র্ক ইম্পোর্ট। কেটে দেবো এটা। এই ভালো হলো না আবার ছোট্ট মতো। ব্যাটারিও ঠিক আছে। একটু লুজ এটা, আমাদের করেছে এই দুটো, এটা পিঙ্ক, এটা ব্লু। এটা হচ্ছে ইউনিফাইং রিসিভারটা। আচ্ছা, এটা এখানে মনে লাগানোর জায়গা আছে একটা, স্টোর করে রাখার জন্য। এটা এখানে লাগাতে হবে? এখানে লাগাতে হবে না, মানে এখানে রাখার জায়গা আছে। দেখিস বুঝে চাপিস না, একটু নিচু কর না। না এখানে একটা ঢোকার কথা। ঢুকছে না। হ্যাঁ, ওটা তো ডেস্কটপে সেট হবে। এটা ল্যাপটপে লাগিয়ে দেবো। বন্ধ করবো? এই যে অন অফ সুইচ আছে এখানে। পজ করবো? হ্যাঁ, এবার কোনটা অন কোনটা অফ সেটা তো আর বোঝা যাচ্ছে না দেখে। পজ করবো? হুম।